আসসালামু আলাইকুম। শাহনাজ রেসিপিসে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ওয়েলকাম টু মাই চ্যানেল। বিকেলের নাস্তায় ঝটপট মুগলাইয়ের রেসিপি, খুব সহজ পদ্ধতিতে মুগলাই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চিকেন মুগলাই রেসিপি। একটি বাটিতে আমি ময়দা নিয়েছি 2 কাপ পরিমাণ, চায়ের কাপ দিয়ে মেপে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়েছিলাম 6 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি পানি। নর্মাল পানি দিয়ে ডো বানিয়ে নেব। অল্প অল্প করে পানি দেব, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে। ডো বানিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভিতরের পুর বানাবো। এই জন্য এখানে চিকেন ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দারচিনি নিয়েছি একটা, আর একটা এলাচ, পেঁয়াজ কুচি নিয়েছি এর মধ্যে, আর এখানে দিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি, অল্প করে লবণ দিয়েছি। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন ভেজে নিব। ঢাকনা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিব, তাহলে চিকেন ভালো মতো সিদ্ধ হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এর মধ্যে ইচ্ছা করলে টমেটো সস দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। অল্প করে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখন কিছুক্ষণ ভেজেই নামিয়ে নেব চুলা থেকে। পুর আমার রেডি। মুগলাইয়ের জন্য আমি চিকেন পুর বানিয়েছি, এর সাথে দিব আরও ডিম, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। বাটিতে নিয়েছি 2টা ডিম, আর হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, অল্প করে লবণ দিয়ে দিলাম এর মধ্যে। এখন মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। চিকেন ছাড়াও শুধু ডিম দিয়ে মুগলাই অনেক মজার হয়। এই ডিমের মধ্যে যদি ধনেপাতা দেওয়া যায় তাহলে খেতে অন্যরকম মজা লাগে। ডিমের মিশ্রণ আমি সাইডে রেখে দিলাম। আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। 3টা মুগলাই বানাবো। বড় করে রুটি বানিয়ে নিব। কাউন্টার টপে রুটি বানালে অনেক বড় হতো, সেখানেই মুগলাই শেপটা অনেক সুন্দর হইতো। কিন্তু এইখানে তো রুটিটা ছোট হয়ে গেল, তারপর মুগলাই অনেক সুন্দর হয়েছিল। প্রথমে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণ, এর উপরেই দিব আমি চিকেনের পুর, তাহলে মুগলাইটা খেতে আর বেশি মজা হবে। এখন আমি ভাজ করে নিচ্ছি। মুগলাই ভাজ করা তো অনেক সহজ। তাড়াতাড়ি ভাজ করে নিচ্ছি, নাহলে ডিম গড়িয়ে পড়ে যাচ্ছিল। আমি তেল গরম করতে দিয়েছি। ভাজ করার পর এটা সরাসরি তেলে দিয়ে দিব। বেশি দেরি করা যাবে না ভাজ করার পর, তাহলে মুগলাইটা নষ্ট হয়ে যাবে। তেল বেশি গরম করা যাবে না, আবার কম গরম করলেও হবে না। অল্প গরম করার পরই আমি এখন মুগলাই ভেজে নিচ্ছি। যে সাইডে আমি ভাজ করেছি সেটা আমি নিচে দিয়েছি, তাহলে মুগলাইয়ের পরোটা আর খুলবে না। এক পাশে হয়ে যাওয়ার পর আমি অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। মুগলাই বানাতে বেশি সময় লাগে না, কিন্তু এটা খেতে অনেক মজার হয় আমার কাছে। আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে মুগলাই। এটা আর কিছুক্ষণ ভাজবো, তারপর চুলা থেকে নামিয়ে নিব। ভাজার পর খুব সুন্দর কালার হবে মুগলাই, তখন নামিয়ে নেব চুলা থেকে। আমি উপরে তেল দিচ্ছি, তাহলে 2 পাশে ক্রিস্পি হবে মুগলাই, খেতে মজা লাগবে। মচমচে করে ভেজে মুগলাই নামিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনার একটা লাইক আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছাতে অনেক বেশি সাহায্য করবে। আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।